আসসালামু আলাইকুম আদনান ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ অনেক ভালো আছি। আজকে কি কি নিয়ে আসছেন আদনান ভাই? আজকে এখান থেকে শুরু করি। হ্যাঁ, এই পাশ থেকে যাই আমরা। নিচে রানিং রিং নেক আছে। জি, রানিং পেয়ার। জি, অনেক বড় সাইজ হল্যান্ডের আর কি। হল্যান্ডের এটাই হচ্ছে অরিজিনালি হল্যান্ড। এটাই অরিজিনাল হল্যান্ড। হ্যাঁ। মাশাআল্লাহ অনেক অনেক বড় সাইজ। জি, ওইটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে অনেক। জি, এইটা হ্যাঁ, এটা কি মেল না ফিমেল? মেলটা বড়ই থাকে। আচ্ছা, মেলটা বড় থাকে। জি, তাহলে এটা কত পড়বে আদনান এই ভাই? পেয়ারটা চাচ্ছি আমি 38,000। 38। জি জি, এটা রানিং মেল ফিমেল কনফার্ম। 38 কিছু অনার করা যাবে? আপনার সাবস্ক্রাইবার যারা থাকবেন ওনাদের জন্য কিছু অনার করে, মানে মোর্শেদিন পেটস থেকে কেউ আসলে কিছু অনার করা যাবে। অফ কোর্স। তারপরে উপরে এই জোড়াটা, এইটা জোড়া তো না, এটা হচ্ছে ভায়োলেট। হ্যাঁ, ফিমেল এটা। এইটা ফিমেল ভায়োলেট, আনকমন একটা কালার আছে, অনেক সুন্দর। ভায়োলেট ফিমেল আছে আমার কাছে। এটা পড়বে আপনার 50,000 টাকা এক পিস। 50,000। জি, আসলে এটা রেয়ার কালেকশন। এটা কালারটা আমি দেখাই দর্শকদেরকে, অনেক সুন্দর মাশাআল্লাহ। 55,000 চাওয়া দাম। কিছু একটা অনার করা যাবে। আচ্ছা, আর নিচেরটা হচ্ছে লেসিং। হ্যাঁ, লেসিং ফিমেল ওটা। এটা ফিমেল না? জি, ওটা 20,000 টাকা। 20,000। জি, এটাও কিছু অপশন থাকবে? অবশ্যই অপশন থাকবে। মাশাআল্লাহ। এছাড়া লাভবার্ড দেখতে পাচ্ছি এখানে। ভায়োলেট আছে, ব্লুর সাথে আপনার ভায়োলেটের সাথে। জি, ভায়োলেটটা মেল আর ব্লুটা হচ্ছে ফিমেল। জি, এই পেয়ারটা পড়বে আপনার 7,000 টাকা। 7,000 রানিং পেয়ার। জি, মাশাআল্লাহ। ওটা ঠোঁটের উপরে একটু সমস্যা দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, ওটা সমস্যা না, ও বাচ্চাকে ঠিকই খাওয়ায়। আচ্ছা, বাচ্চাকে ঠিক মতো খাওয়াচ্ছে। আর এখানে অনেকগুলো কোনর দেখতে পাচ্ছি। পাইনাপেল কুনুর গুলো পড়বে এগুলো 12 করে। আর গ্রিন চেকটা পড়বে আপনার 10 রাখা যাবে। গ্রিন চিক 10। জি, আর পাইনাপেল ব্লু একটা আছে মেল। জি, এই ব্লু মেলটা পড়বে আপনার 8,000 টাকা। 8,000। এটা অনেক সুন্দর কালার। হ্যাঁ, সুন্দর কালার এটা। মাশাআল্লাহ। পাইনাপল 12 বলে দিচ্ছেন না? জি, কিছু কম করা যাবে আর কি। ওই আপনার সাবস্ক্রাইবের ব্যাপারে আর কি, কিছু মোর্শেদিন পেজ থেকে কেউ আসলে কিছু কম করা যাবে। আর এই লাভবার্ডের জোড়াটা কত পড়বে? এইটা পড়বে আপনার 5,000 টাকা। এটাও রানিং পেয়ার। 5,000। জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ডিংটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর বন্ডিং এটা। আচ্ছা, এই জোড়াটা কত পড়বে আপনার ভাই? এটা পড়বে 7,000 টাকা। 7,000। হ্যাঁ, এটার মিউটেশনটা কি? এটা সেভেল ভায়োলেটের সাথে আপনার লাইন ফিশ। হ্যাঁ, নন রিং এর। 7,000 টাকা। 7,000। জি, আর এখানে ককাটেল আছে। জি, বেবি আছে, রানিং আছে। হোয়াইট ফেজের মধ্যে আছে অনেকগুলো। হ্যাঁ, হোয়াইট ফেজ আছে। হোয়াইট ফেজ গুলো কত পড়বে? জোড়া 5,000 টাকা করে আমি রেখে দিব। 5,000 অন এভারেজ 5,000। জি, এই লটিনো যা আছে এটা একটাই তো? এক পিস। ওইটা পড়বে আপনার 3,500 টাকা। আর গ্রে তো কম হবে? হ্যাঁ, গ্রে হচ্ছে আপনার 1,500 টাকা। 1,500 টাকা পড়বে। সরি, গ্রে 1,500, সিনামন 5,000 এবং হোয়াইট ফেজ হচ্ছে আপনার 7,000 না? জি, আচ্ছা। এছাড়া এখানে বাজিকারের জেপি আছে অনেকগুলো। হ্যাঁ, জেপি তো নরমালি আপনার 1,000 টাকা পিস। 1,000 পিস। রেইনবো আছে, ওইটা পড়বে আপনার জোড়া 1,500 টাকা। রেইনবো গুলো 1,500 জোড়া। মাশাআল্লাহ। আর এছাড়া এখানে একটা সুন্দর জোড়া দেখতে পাচ্ছি কুকাটেল। এটা রানিং পেয়ার। এটা পড়বে আপনার 8,000 টাকা। সাইজ কোয়ালিটি এটা 100 তে 100 বলা যায় যেটা। জি, আলহামদুলিল্লাহ। লেস টেস্ট অনেক সুন্দর, পাখির সাইজটা অনেক সুন্দর। 8,000 না? 8,000 টাকা রানিং। একদম যারা রানিং ডিম বাচ্চা করা রেজাল্ট করা পাখি চায় তাদের জন্য হচ্ছে এই পাখি। আচ্ছা, আর এখানে লরির একটা জোড়া দেখতে পাচ্ছি। লরি এটা পড়বে আপনার 35,000 টাকা। 35,000 রানিং পেয়ার। একটা মনে হয় একটা কোকোনাট। হ্যাঁ, আর একটা রেইনবো আপনার ওই যে এটা কোকোনাট, এটা হচ্ছে রেইনবো পাই। এই পাইটা মনে হয় আমরা এর আগেও দেখেছিলাম। জি। তো আবারও নিয়ে আসছি আমাদের জন্য আদনান ভাই। এটা ফাইনাল কত বললেন? 35। জি, আচ্ছা। এইখানে একটা দেখতে পাচ্ছি কোন রেড জোড়া। এই কোন পেয়ার হচ্ছে আপনার মারুন ভ্যালিড বলে। এটাও আনকমন একটা কালার। আপনার 14,000 টাকা জোড়া। 14,000 না? জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া এখানে পাইনাপেলের একটা জোড়া দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার 12,000 টাকা রাখা যাবে। 12,000 রাখা যাবে। আচ্ছা, এই পাশে র্যাম দেখতে পাচ্ছি। র্যাম না, টার্কুইজিন গুলো আপনার 14,000 টাকা করে। 14,000 করে পড়বে। এখানেও আরেক জোড়া দেখতে পাচ্ছি। আনকমন কিছু কালারও আছে, এই যে নিয়ে আসছে আদনান ভাই টার্কুইজিনের মধ্যে। এছাড়া সিঙ্গেল একটা লরি দেখতে পাচ্ছি। আদনান ভাই, এটা কত পড়বে? এটা হচ্ছে 18,000 টাকা রাখা যাবে। 18,000 না? এছাড়া তো আরো অনেক পাখি আছে আদনান ভাইয়ের আজকে। অ্যালবিনো দেখতে পাচ্ছি। অ্যালবিনো আছে, এটা মেল। এটা পড়বে আপনার 7,000 টাকা। 7,000 টাকা। আর এখানে অনেকগুলো বাজিকার দেখতে পাচ্ছি। বাজিকার নরমাল গুলো 600 টাকা করে জোড়া। 600। জি, 600। আর এই নিচের গুলো জেপি আপনার ডিএফ যেগুলো আছে ওগুলো 8,000 টাকা করে। ডিএফ 8,000 করে পড়বে না? হ্যাঁ, একটু কমানো যাবে তো? হ্যাঁ, অবশ্যই। আর এখানে কোকাটেল আরেক জোড়া। এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট কালেকশন আজকে। এটা হচ্ছে ক্রিম ফ্রেশ। ও মাশাআল্লাহ, কালার তো অনেক সুন্দর। আপনি ফেসটা দেখেন, ক্রিম কালার। অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটার দাম চাওয়া হচ্ছে আপনার 40,000 টাকা। 40,000? জি, সবচাইতে বেশি দামি কোকাটেল কোকাটেল এটা।
মাশাআল্লাহ, আসলে মানে পাখির কোয়ালিটি এবং সাইজ এবং কালার মিউটেশন যেটাই বলেন এটা এখানে পাওয়া যাবে এই পাখিতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি র‍্যাম আছে মেল মেল। এটা কত পড়বে? মেল গুলো চাচ্ছি আপনার 6000 টাকা পিস। 6000 পিস। ওইটাও মনে হয় মেল না? জি জি মেল। ওইটাও মেল, 6000 টাকা পিস। মাশাআল্লাহ, এই ছিল না আজকে? এই ছিল আজকে কালেকশন। আপনার নাম্বারটা বলে দিই দর্শকদেরকে। 0156 848 1551। লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা চলে আসি বশির ভাই সেটআপে। বশির ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? ইনশাআল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসেন আজকে দেখতে পাচ্ছি। মোটামুটি ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে দর্শকদেরকে হচ্ছে আপনার পাখির দাম সম্পর্কে একটু আইডিয়া দিব। হ্যাঁ ইনশাআল্লাহ। আর একটু আমরা কম প্রাইস বলবো যেটা আমরা আসলে বিক্রি করতে চাই বশির ভাই। ঠিক আছে। হ্যাঁ, দর্শকরা এটা চাচ্ছে আর কি যে বশির ভাইয়ের পাখির দামগুলো একটু যে বিক্রির দাম যদি বলে দিতেন। আমার পাখি ভালো তো, দাম একটু অল্প সামান্য বেশি হয়। সেটাই, একটু কোয়ালিটি পাখি ওইটাই বলছেন, তাহলে আজকে বিক্রির দাম বলি। জি, বিক্রির দামই বলবো। এই রেড আইটা একদম 13000 ফিক্স। 13 কোনো এদিক সেদিক হবে না, ফুল রেড আই দেখেন একদম 13 ফিক্স। 13 আমি দেখাই রেড আইটা একটু দেখানোর চেষ্টা করি। একদম ব্রিডিং পেয়ার মেল ফিমেল কনফার্ম 13000 ফিক্স। একদম আজকে কিন্তু চাওয়া দাম নাই, কোনো চাওয়া নাই। আজকে বলছেন যেহেতু জি যেটা বিক্রি করব ওটাই বলবো। জি, থ্যাংক ইউ বশির ভাই। এটার জন্যই আমরা আসলে মানে দর্শকদের নিচে এক জোড়া সিনামল পাল আছে 5000 টাকা। 5000। জি ভাই, একদম বিক্রির দাম। একদম বিক্রির দাম। এটা রানিং ডিম বাচ্চা করা, একদম একুরেট সাইজ কোয়ালিটি। মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড়, অনেক বড় সাইজের রানিং। 5000 মাশাআল্লাহ। আর এখানে লুটিনো কিছু লুটিনো আছে, লুটিনো গুলো 500 টাকা পার পিস। 500 পার পিস। জি, দুইটা আপনার জাপানিজ মেইল আছে, এগুলা জোড়া 800 করে ছেড়ে দেন। হ্যাঁ জোড়া আছে, ইনশাআল্লাহ দিলাম 800 মাশাআল্লাহ, জোড়া 800। আর এই এলবিনোটা যেহেতু বলছেন 500 টাকা পার পিস। 500। আর এই যে জেপি ক্রেসলেট জেপি 1000 পার পিস। 1000 পার পিস। এর বেশি তো দেওয়া যাবে না, আপনি যেহেতু কম না, আজকে আমরা একটু কম দামি বলতেছি পার পিস। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। লাভবাট আছে ফুল টেম করা, এই যে এটা টেম, এইটা লাভবাট। ও আচ্ছা, এই লাভবাট। হ্যাঁ, লাভবাটটা 3000 টাকা। লাভবাট ফুল টেম? হ্যাঁ ফুল টেম, একদম ছাইরে রাখতে পারবে ঘরে, অসুবিধা নাই। 3000 মাশাআল্লাহ। আর এখানে লুটিনো ভাই 4000 টাকা করে পার পিস, ফুল অ্যাডাল্ট করা এবং টেম করা, সবগুলাই টেম। সব টেম? সব টেম দেখতে পাচ্ছেন লুটিনো পাইট যা আছে সব টেম করা, 4000 পার পিস। এটাও টেম করা, সব টেম করা। জি মাশাআল্লাহ। এখানে যা পাখি দেখতে পাচ্ছেন বশির ভাইয়ের, এগুলো সবই মোটামুটি ফুল টেম। তাহলে লুটিনো পড়তেছে ফাইনাল প্রাইস 4000 পার পিস। ফিমেল, সবকটা ফিমেল। এটা কত পড়বে? এটাও 4000 সবই 4000। জি ভাই মাশাআল্লাহ। আর এখানে অনেকগুলো বেবি নিয়ে আসছেন। আচ্ছা, বেবি যেহেতু দেখবেন তাহলে একটু খুলেই দেই। হ্যাঁ, বেবিটা খুলে দেখি আমরা। এই যে অনেকগুলো সুন্দর বেবি নিয়ে আসেন। ভিপাইটের মধ্যে আছে, একটা ভিপাইট আছে, এক পিস ভিপাইট। এই যে এটা 5000 টাকা। এটা আকর্ষণীয়, আপনার আকর্ষণীয় 5000। অনেক সুন্দর। 5000 ভিপাইটের ঘরে একটা পাইট আছে মাত্র 2500। আর এর ভাই বোন কিন্তু হয় নাই। হ্যাঁ, এরকমই হয়, এটা কিছু করার নাই। একটা ভিপাইট এটা পড়বে 2500। এটা 2500। এটা 5000। ওটা 5000। আর এই লুটিনো গুলো 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। একদম ফিক্স বিক্রি, একদম ফিক্স বিক্রি। এর চেয়ে কম হবে না, আর কমে বিক্রি করা। আর এই লরির বাচ্চা অনেক বড়, লরির বাচ্চাটা 13000 টাকা, অনেক বড় সাইজের। যে এক পিস বাচ্চা ছিল, স্বাস্থ্য গ্রোথ অনেক ভালো, বাবা অনেক ভালো খাওয়াইছে মনে হচ্ছে। ইনশাআল্লাহ। এটা কি বক্স থেকে আজকে বের করছেন? না, কিছুদিন আগে, অনেক কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে বের করা। এক সপ্তাহ আগে বের করা, কিন্তু আমি হ্যান্ড ফিটিং করা। জি, খুব সুন্দর আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। 13000? হ্যাঁ 13000। যদি কম বলে 12 বলে? না, বিক্রি করব না, বিক্রি হবে না, তাহলে একদম 13। একদম 13। এটা একটা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা দেখলাম। এছাড়া নিচে তো লরি দেখতে পাচ্ছি, এটা কি এর বাবা? না, এর বাবা না, এটা 2.5 বছর হয়েছে, কিন্তু এখনো ব্রিডে দেওয়া হয় নাই। রেড কালার, পারফেক্ট রেড কালার, একদম পারফেক্ট মার্কিং এর, একদম পারফেক্ট রেড কালার। এই ওইদিকে যাও, এই যে ডাকতেছে তোমার। হ্যাঁ, ডাকে যাও একটু রাখবেন। খুব মাশাআল্লাহ, এই যে ডান্স করতেছে, ফুল টেম মেল ফিমেল কনফার্ম, একই ঘরের বাচ্চা, মেল ফিমেল। এটা কত যাচ্ছেন? এটা 40000 টাকা চাচ্ছি। 40? হ্যাঁ, অল্প একটু অনার করা যাবে, সামান্য করবেন না? জি মাশাআল্লাহ। আর এছাড়া এখানে সান দেখতে পাচ্ছি, সান আছে এক জোড়া, এটাও টেম করা। সান এগুলো টেম, ফুল টেম করা। ভাই আপনি কি সব টেম পাখি নিয়ে আসেন? আমার টেম, ঘরের পাখি তো, টেম করা পাখি, সব টেম পাখি নিয়ে আসছে। টেমের জন্য আমার কাছে আসতে পারে। এটা কত পড়বে? এটা 35000 ফিক্স দাম। 35? জি। দামাদামির অপশন না, দামাদামির অপশন নাই, কালার দেখতে হবে। কোনো অপশন নাই দামাদামির। মাত্র 8 মাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি নিয়ে আসছে বশির ভাই। বশির ভাই তাহলে আপনার নাম্বার আর লোকেশনটা বলে দেন। 01718 38 78 78 68 লোকেশন মিরপুর 10 গোল চত্বর। থ্যাংক ইউ বশির ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জলিল ভাই। আসসালাম। জি ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে আবারো চলে আসছি আপনার সেটআপে। আজকে কি কি নিয়ে আসছেন একটু দেখান না। দাম সম্পর্কে কোকাটেল নিয়ে আসছি, বাজরিকা নিয়ে আসছি, কুনুন পাখি নিয়ে আসছি, অনেক পাখি নিয়ে আসছি আজকে জলাল ভাই। আমরা উপর থেকে শুরু করি। এই পাখি এখানে লাভবার দেখতে পাচ্ছি। এখানে এটা অপালাইন আছে, অপালাইন এক পেয়ার আছে আর পারবুলু আছে এক পেয়ার। অপালাইনটা কত পড়বে? অপালাইনটা 6000 টাকা পড়বে। 6000। হ্যাঁ, আর পারবুলুটা পড়বে 5500 টাকা। 100% কি মেল ফিমেল মেল কনফার্ম? ফিমেল 100% গ্যারান্টি সহকারে। মানি ব্যাক গ্যারান্টি দিবেন? অবশ্যই আমরা মানি ব্যাক গ্যারান্টি দিই। আচ্ছা, আর ওই যে নিচের এটা কত পড়বে? পারবুলুটা পড়বে 6000 টাকা। 6000 মেল ফিমেল কনফার্ম 100%। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি নিয়ে আসছে জলাল ভাই। এছাড়া লাভবার তো এখানে অনেক আছে। এখানে নিউ অ্যাডাল অফলাইন আছে, এগুলো পড়বে 4000 টাকা করে। নিউ অ্যাডাল গুলো এগুলো 4000। আর ফিশার আছে, ওটা পড়বে 3000 টাকা। আর উইং আছে একটি, সেটা 5000 টাকা পড়বে একদম। এটা উইং পাখি, এটা মেল না ফিমেল? এটা ছেলে পাখি 5000 একদম 5000 টাকা পড়বে। আচ্ছা, আর এছাড়া এখানে পারগুলো আছে। এই পিস পেসটা কত পড়বে? এই পিস পেসটা পড়বে 1500 টাকা। 1500 টাকা। জি। আর এই যে এখানে যেটা পিস পেস আছে, এই দুটো পড়বে একদম 3000 টাকা। এটা 3000। হ্যাঁ মাশাআল্লাহ। একটা অরেঞ্জ সেট আছে, অরেঞ্জ, এটা পড়বে 2000 টাকা একদম। 2000। জি। আর ওই যে একটা পালবো নাকি জানেন কি? হ্যাঁ, এটা এই দুটো জোড়া না? এই জোড়াটা পড়বে 4000 টাকা। এই জোড়াটা পড়বে 4000 টাকা। এটার মিউটেশনটা কি জলাল ভাই? এটা হলো ব্লু ফিশার গ্রিন। হ্যাঁ, ব্লু ফিশার। জি, ব্লু ফিশার। আচ্ছা, এখানেও এই জোড়াটা আছে আরেকটা জোড়া। এই জোড়াটা পড়বে একদম 6000 টাকা। 6000 রানিং জোড়া, মেল ফিমেল কনফার্ম রানিং 6000। আচ্ছা, আর এই যে ইউইং আছে এখানে দেখতে পাচ্ছি। ইউইং গুলো হলো ডিএনএ করা আছে। ইউইং গুলো আর হলো আপনার অফলাইন গুলো যে ডিএনএ করা আছে 100% গ্রিন অফলাইন ডিএনএ করা আছে। কেউ যদি নিতে চায় তাহলে হচ্ছে মেল ফিমেল এটার 100% গ্যারান্টি, যেহেতু এটা ডিএনএ করাই আছে। এগুলোর দামটাও একটু বেশি। এই জোড়াটা পড়বে ভাই 12000 টাকা। 12000। এই জোড়াটা পড়বে 10000 টাকা। এটা 10000। জি, এবং ডিএনএ করা, একবারে ডিএনএ করা, লোকাল ব্রিডের। জি, লোকাল ব্রিডের পাখি কমেই দিচ্ছে জলাল ভাই মাশাআল্লাহ। এবং হাই মিউটেশনের লাভবার যেগুলো থাকে সেগুলোর মধ্যে এগুলো হচ্ছে অন্যতম। এছাড়া এইখানে জলাল ভাই নিয়ে আসছেন হচ্ছে ডায়মন্ড। হ্যাঁ, ডায়মন্ড গুলো 800 টাকা জোড়া। 800। হ্যাঁ, আর লং টেল আছে এক জোড়া 1500 টাকা। লং টেল 1500। হ্যাঁ, ইমুগুলো 1000 টাকা জোড়া। ইমো 1000। জি, ইমো এই যে দেখতে পাচ্ছেন সামনে। আর এখানে কুনুর আছে দুইটাই টেম পাখি। দুইটাই টেম। হ্যাঁ, এই কুনুরটা পড়বে 10000 টাকা। 10000। জি, একদম ফুল রানিং। ছেলে মেয়ে 100% গ্যারান্টি, ফুল রানিং, মানি ব্যাক গ্যারান্টি। আচ্ছা, নিচে আছে অনেক কোকাটেল দেখতে পাচ্ছি। জি, নিচে অনেক কোকাটেল আছে। এর ভিতরে আপনার একটা গ্রে যেগুলো আছে একদম 1500 টাকা পিস। গ্রে 1500। আর গ্রে যেগুলো আছে সব 1500 টাকা পিস। ছেলে মেয়ে যেটা মন চায় নিতে পারবে। যেটা মন চায় 1500 টাকা। আমাদের পাখি। ঠিক আছে। সিনামনটা পড়বে 4000 টাকা। এখানে একটা ঝর্ণা মাদি আছে। জি, এটা পড়বে 3000 টাকা। একটা লটনো মাদি আছে, এটা পড়বে 3000 টাকা। এটা সামনেরটা। জি, এটা 3000। জি। আচ্ছা, এছাড়া নিচে কিছু বাজিগার দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাজিগার আছে। যেগুলো পড়বে 2500 টাকা জোড়া। 2500। জি, 100% মেল ফিমেল গ্যারান্টি জোড়া। এখানে এই যে দেখতে পাচ্ছি রেইনবো গুলো 500 টাকা পার পিস। রেইনবো গুলো 500 টাকা পার পিস। মাশাআল্লাহ। এছাড়া ক্লাসিক তো নাই আপনার কাছে? না, ক্লাসিক নাই। ক্লাসিক নাই। অনেক হাই মিউটেশনের পাখি আজকে নিয়ে আসছে জলাল ভাই। আপনার নাম্বারটা লোকেশনটা শেয়ার করেন আমাদের সাথে। ভাই, নাম্বার বলার আগে একটা কথা বলি। আমার কাছে একটা খামার আছে, আমার এক বড় ভাই। এই খামারে কিছু কোকাটেল আছে, এগুলো সব বিক্রি হবে। এগুলো সবই ডিমের উপরে আছে, যদি আমরা হাতে আনতে পারি নাই। যদি কেউ নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করে সরাসরি বাসায় গিয়ে দেখে শুনে নিতে পারবে। একদম খামার থেকে নিয়ে আমার থেকে অ্যালবিনো আছে, লোটনো আছে, সিনামন আছে, সব। এবং এর তো রানিং সব রানিং, ডিম বাচ্চা সহ। আচ্ছা, ইনশাআল্লাহ 25 পেয়ারের মতো দেওয়া যাবে। 25 পেয়ার। জি, মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। আমার নাম্বার 017 8010 9955 9955। জি, আমার লোকেশন মিরপুর 12। জি, ধন্যবাদ জলাল ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আমাদের অতি প্রিয় কাশেম ভাই প্রত্যেক হাটেই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অনেকগুলো টেম পাখি নিয়ে আসে। এবং আজকেও একটা টেম পাখি দেখতে পাচ্ছি কুনুরের। কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। সুপার টেম মাশাআল্লাহ।
কি বিক্রি করবেন নাকি দেখানোর জন্য নিয়ে আসছেন? বিক্রি করবেন। কত পড়বে এটা কাশেম ভাই? 8000। ছেলে না মেয়ে? ছেলে। 100% কি ওই ব্রিডিং মোডে চলে আসছো? মানে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এছাড়াও তো অনেক পাখি নিয়ে আসছেন আজকে, এবং সবচাইতে বেশি কোকাটেলের কালেকশন আজকে কাশেম ভাইয়ের এখানে। লোটিনো আছে, এছাড়া বাজরিগারের কিছু বাচ্চাও আছে মনে হয়, দেখতে পাচ্ছি আমরা। লোটিনো আছে অনেকগুলো, 7 পিস। আরো কি বিক্রি হয়ে গেছে? 7 পিসই আছে। আমিও সকালে আসছি কাশেম ভাইয়ের পাখির সেটআপে। লোটিনো গুলো কত পড়বে? দাম চাচ্ছি 2000 টাকা পার পিস, আলোচনার উপর কিছু কম রাখা যাবে। একদম বিক্রির দাম বলে দেই কাশেম ভাই। কত? 1500? 1500 ভাই, 1500 বললে কাস্টমার 1200 বলবে। না তাহলে ফিক্স বলে দিই আমরা 1500, এর নিচে হবে না। একদম 1500, এর নিচে কেউ দাম বলতে পারবে না। এছাড়া ওই যে 10 সাইজের বাজিগারও নিয়ে আসছেন 300 টাকা পার পিস। 300 টাকা পার পিস। এগুলো নিজে হ্যান্ড পেডিং করাচ্ছেন না বাবা মা? না, হ্যান্ড পেডিং করাচ্ছেন। হ্যান্ড পেডিং করাচ্ছেন না? 300 টাকা। কিছু কম করা যাবে তো কাশিম ভাই? 250 টাকা পার পিস। 250 টাকা পার পিস মাশাআল্লাহ। এই ছিল হচ্ছে বাচ্চার কালেকশন কাশিম ভাইয়ের। আর এছাড়া বড় পাখিতে যাই আমরা, এখানে লোটিনোটা রানিং না? এটা রানিং, এটা পেটে অলরেডি ডিম আছে ভাই। ডিম চলে আসছে অলরেডি। ডিম চলে আসছে, এই দেখেন লোড হয়ে গেছে। ডিম চলে আসছে, হ্যাঁ অনেক লোড হয়ে আছে, ফুল লোড। 7.5 7,000 একদম ফিক্স 7,000। এছাড়া এখানে অনেকগুলো হচ্ছে কোন গ্রিন চিক কোন আছে? 8.5 8.5 8 একদম 8 মাশাআল্লাহ। আর এখানে একটা দেখতে পাচ্ছি পাইনাপেল না? এটা টেম করা। এটা হলো ফিমেল। ফিমেল। কত পড়বে এটা? 4000 ফিক্স একদম। আর এছাড়া আপনি নিয়ে আসছেন এখানে বাজরিগারের লুটিনো দেখতে পাচ্ছি অনেকগুলো। এলে কি রানিং? নিউ অ্যাডাল না? নিউ অ্যাডাল গুলো কত যাচ্ছেন কাশেম ভাই? 400 টাকা পার পিস। কম করা যাবে? কোনো কম হবে না। আর এছাড়া এখানে জেপি আছে অনেকগুলো, টিএফ আছে 2000 টাকা পার পিস, টিসিবি গুলো 2000 টাকা পার পিস, টিসিবি 2000 টাকা পার পিস। আর বাকিগুলো 1000 টাকা পার পিস। আচ্ছা। আর এখানে কোকাটেল দেখতে পাচ্ছি অনেকগুলো। এগুলো আপনার সেলফিট কোকাটেল। 2500 টাকা পার পিস। লোটিনো কত পড়বে? 2500। আর এই ফোনটা 1500। আর ওই যে পাইছে ওই পাশে 1500 টাকা। লাভবাট আনছেন অনেক কাশেম ভাই? লাভবাট তো বিভিন্ন মিউটেশনে আছে, বিভিন্ন দাম 3000 টাকা, 2500 টাকা, 2000 টাকা। ওই যে অপালাইন জোড়াটা ওই পাশে দাঁড়ায় আছে, ওইটা কত পড়বে? এটা একটা টেম করা, এটা পড়বে আপনার 3500 টাকা। 3500 টেম করা। ওটা মেল না ফিমেল? মেল। আর এই পাশের অপালাইনটা? এটাও মেল না? এছাড়া এই যে ভায়োলেট আছে আর অন্যান্য কালার আছে, এগুলো কত পড়বে? 2000 থেকে 2500 পিস মাশাআল্লাহ। অনেকগুলো নিয়ে আসছে। ফিশারও আছে একটা, ইয়েলো ফিশার। ব্লু মাছ 3000। আর ইয়েলো ফিশারটা 3000। আর ওই গ্রিন ফিশার কত? 2000। এই ছিল হচ্ছে মোটামুটি এগুলোই তো। কাশেম ভাই আপনার নাম্বারটা বলে দেন। 0167 459 44 55। মোহাম্মদপুর ঘাটার চর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনিস ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? না, আমিও ভালো আছি। কি কি নিয়ে আসেন আজকে দর্শকদের জন্য? ভাই কালেকশন অল্প, এই যে কিছু কোকাটেল আছে, কিছু বলতে তারপরেও আনিস ভাইয়ের কাছে বেশি পরিমাণেই থাকে। সব রকমের পাখি আছে, কোকাটেল, লোটিনো আছে, গ্রে আছে। নিচের গুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা। এইগুলো রানিং ডিম বাচ্চা করা 5000 টাকা। 5000? হ্যাঁ, অনলি 5000 টাকা জোড়া, একদম ধামাকা প্রাইস তো। হ্যাঁ, আর লোটিনো গুলো 7500 টাকা, লোটিনো 7500 করা। আর এখানে নিউ অ্যাডাল নরমালি 100% কনফার্ম নিউ অ্যাডাল 7 মাস 8 মাস প্লাস। একটু খুলে দেখাই। হ্যাঁ, খুলে দেখানোর অসুবিধা নেই। মাশাআল্লাহ, দেখেন পাখির সাইজ এবং কোয়ালিটি দেখেন, পাখি সবগুলো একদম 100% রয়েছে। এই যে বড় সাইজের অনেক। হ্যাঁ, সবগুলো বড় সাইজ। মডেল যারা খামার করতে চায়, নতুন করে নতুন খামার যারা করতে চায়, তাদের জন্য এই পাখিগুলো বেস্ট। কত করে পড়বে এগুলো? অনলি 5000 টাকা জোড়া ভাই। আর কিছু কমানো যাবে? আলোচনা সাপেক্ষে হয়তো একটু কমবে, কিন্তু বেশি না। কিছু কমানো যাবে। এগুলো মেল, এগুলো সব মেল? হ্যাঁ, এগুলো সব মেল। মাশাআল্লাহ, এই পালের মেল যদি কেউ কারো লাগে নিতে পারবে। এই পালটা কত পড়বে? পালটা ভাই হলো 3500 টাকা। 3.5। আর বাকি লোটিনো গুলো? বাকি লোটিনো হলো ওই যে একই দাম 3.5। না না, 3.5 না, এই যে নিচের গুলো 5000 টাকা। 5000। উপরের গুলো মেল, নিচের গুলো ফিমেল। এগুলো ফিমেল না? হ্যাঁ, ওই যে মেল ডাক্তার আলাদা রাখছেন। হ্যাঁ, মানে তো বিক্রির সুবিধার জন্য আলাদা রাখছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই মেল আর এগুলো হচ্ছে সবই হচ্ছে, এগুলো সব ফিমেল। মাশাআল্লাহ। এছাড়া তো আপনি বরাবরই বাজরিকা সবচেয়ে বেশি আমার কাছে সবসময় अवेलेबल মার্কেটে अवेलेबल থাকে আনিস ভাইয়ের কাছে।
উনি হচ্ছে খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করে থাকে। পাইকারি যদি কেউ নেয় সরাসরি ওনাকে ফোন দিলে উনি দামটা বলে দিবে। এখন পাইকারি দামটা আমরা বলবো না, খুচরা যে দামে বিক্রি হচ্ছে আনিস ভাই দামটা বলে দেন। খুচরা দাম 700 টাকা ভাই। 700 টাকা এবং সবগুলোই রানিং, সবগুলো রানিং ডিম বাচ্চা করা, ফুল অ্যাডাল্ট, মানে আমরা দুইটা কোয়ালিটি করি। জি, একটা ফুল অ্যাডাল্ট রানিং, জি ধরেন মানে এক সেম দাম। জি, আর যেটা বাচ্চা এটা আলাদা কোয়ালিটি, বাচ্চাটা আমার কাছে নাই। বাচ্চা নাই না, এগুলা যে যে কালারই নিবে একদম হচ্ছে 700 টাকা। হ্যাঁ, কিছু কম অবশ্যই রাখবেন, এটা আলোচনা সাপেক্ষে। বেশি পরিমাণে যে নিবে তার কাছে পাখি নিলে মনে করেন যে 20 টাকা 30 টাকা বেশি হয়। এই নিচের গুলো সেম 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 সেম। অনেক পাখি নিয়ে আসছেন আজকে বাজরিকার। হ্যাঁ, যাদের আসলে বাজরিকার কালেকশন দরকার তারা চলে আসবেন হচ্ছে আনিস ভাই সেটআপে। আনিস ভাই বরাবরই বাজারে সবচেয়ে বেশি বাজরিকা পাখি নিয়ে আসে এবং হচ্ছে খুচরা এবং পাইকারি দুইভাবেই হচ্ছে আনিস ভাই পাখি দিয়ে থাকে। আর এখানে লুটিনো আছে, এলবিনো আছে। লুটিনো আছে এবং এলবিনো আছে। লুটিনো আর এলবিনো জোড়া করে নিতে পারবেন, মানে এলবিনোটা মেল বেশি, হ্যাঁ লুটিনোটা ফিমেল বেশি, এরকম করে জোড়া নেওয়া যাবে। আবার চাইলে শুধু লুটিনো নিতে পারবে, শুধু লুটিনো নিতে পারবেন। এলবিনোটা কত পড়বে? এলবিনোটা ভাই 1200 টাকা, লুটিনোর 1500 টাকা। এলবিনো 1200, লুটিনো 1500। একটু কম করেন না। লুটিনো বলতে আমার কাছে আমি বলি 1300 দেখছেন না, আমি বলি আপনার আমার কাছে ফিমেল আছে, আমার কথা বলবেন মেল নাই। জি জি জি, সেক্ষেত্রে আপনি ফিমেল আর মেল মিলে নিলে আমি 1200 টাকা, মানে এলবিনো হ্যাঁ আর লুটিনো ফিমেল এভাবে মিলে নিয়ে 1200 টাকা রাখবেন। আর ওই জেপি ক্রেস্টেড গুলো জেপি প্রাইসটা 3000 টাকা ভাই। কিন্তু ইয়েলো আর হইলো আপনার ওই স্প্যাঞ্জেল, এটা কিন্তু জোড়া জোড়া মাস্টার পেয়ার। হ্যাঁ, তাহলে এটা ফাইনাল প্রাইস কত বলে দেন? 3000, এটা 2500 টাকা রাখা। 2500, মাশাআল্লাহ। আর এখানে জামা দেখতে পাচ্ছি সাদা আছে, সিলভার আছে। সিলভার এক জোড়া আছে 2500 টাকা। সিলভার 2500, আর সাদা গুলো 1500 টাকা। 1500, 1400 টাকা রাখা যাবে। 1400, জি 1300 হইলে হয় না ভাই, আলোচনা সাপেক্ষে কেউ যদি ফোন করে তাহলে আলোচনা করে আনিস ভাইয়ের কাছে কম নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকে আনিস ভাই সেটআপের পাখি। আনিস ভাই আপনার নাম্বারটা বলে দেন। 017 57 32 1826 1826। জি, লোকেশন মিরপুর হাটের পাশে। আর ধন্যবাদ, ফোন দিলে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই। জি ভাই, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। কি নিয়ে আসেন আজকে? এই যে ভাই আজকে কিছু বাজিগর লয়েছি, কোকাটেল ফিমেল লয়েছি। এখানে বাজিগর আছে, কোকাটেল ফিমেল আছে, তারপরে এখানে অনেকগুলো গ্রে দেখতে পাচ্ছি। সবগুলো ফিমেল ভাই, সবগুলোই ফিমেল। জি, যাদের গ্রে ফিমেল লাগবে তারা হচ্ছে অবশ্যই কম দামে ছাড়বেন, তাই না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে এটা ধামাকা দাম বলে দেন। 2000 টাকা পিস। 2000, জি 1500, 1500 পারা জানা আপনার জন্য যান 1700 টাকা রাখতে। 1700, জি মাশাআল্লাহ 1700 টাকা। পুরো রানিং ফিমেল, কিন্তু রানিং ফিমেল, এই জন্য আসলে বাচ্চার দামই 1500। তারপরে মনে করেন কালার গুলো কিন্তু খুব সুন্দর, কালার চলে আসছে, রানিং তো বড় হয়ে গেছে। তো 1700 হচ্ছে, তাহলে ছেড়ে দিবে সাইফুল ভাই। আর এছাড়া এখানে বাজিগর দেখতে পাচ্ছি। এখানে বাজিগর আছে বাচ্চা 350 টাকা জোড়া। 350, জি চারটায় বাচ্চা, 4টায় বাচ্চা 350 করে জোড়া। 300 করে দেন, জান 300 করেই। 300 ফাইনাল প্রাইস 300। এখানে আছে সব রানিং পেয়ার, সব রানিং পেয়ার, অনেকগুলো নিয়ে আসছেন আজকে বাজিগর। যারা হচ্ছে বেশি আকারে বাজিগর নিতে চায় তারা সাইফুল ভাইয়ের কাছ থেকে এই রানিং পাখিগুলো নিতে পারবে কম দামে, আশা করতেছি। তো কম দামটা কত সাইফুল ভাই? 650। 650, জি 650 নাই, কোনো 600। ঠিক আছে, জান 600। এখানে কিছু 4 মাসের লাভবার্ড আছে, অপালাইন। আর এখানে 3 পিস আছে আপনার গ্রিন। হ্যাঁ, এই 3 পিস খাওয়া শিখছে, এগুলো একটু বয়স কম। আচ্ছা, গ্রিনটা কত পড়বে? গ্রিনটা যেতেছে আপনার 3500 টাকা জোড়া। 3500 জোড়া, তিনটা আছে। হ্যাঁ, তিনটা। অপালাইন এই 4 মাসের, অপালাইনটা চাইতেছি আপনার, এটা আপনার 4 মাস বয়স। কালার দেখেন আয়া পড়ছে, কিন্তু অনেক সুন্দর কালার চলে আসছে। অনেক এগুলো ভাই চাইতেছে আপনার 5000 টাকা জোড়া। 5000, জি কিছু কম করেন বাচ্চা। আপনি এখান থেকে আসলে আমি 4800 টাকা রাখতে পারবো। 4800, জি মাশাআল্লাহ। তাছাড়া আরো এখানে পালের মধ্যে একটা দেখতে পাচ্ছি, লুটিনো আছে পাল, এটা মেল। হ্যাঁ, এটার বয়স চলে 12 মাস। 12 মাস, জি। কত পড়বে? এটা চাইতেছে আপনার 4500 টাকা। 4500, অনেক সুন্দর কালার। হ্যাঁ, কালারটা আরো ফুটবে, বয়সের সাথে আরো কালার ফুটবে, অনেক সুন্দর আসছে কালার। এছাড়া এখানে এলবিনো একটা আছে। এলবিনোটা এটা আপনার খাওয়া শিখছে, একা একাই খাবার পারে। টেম, হ্যাঁ টেম, এটাও টেম, এই যে গ্রেটাও টেম। হ্যাঁ, তাহলে এটা কত পড়বে এলবিনোটা ভাইয়া চাইতেছি 4000। জি। আর গ্রেটা চাইতেছি ভাইয়া 1500 টাকা। 1500 টাকা, জি। যেটা একটু আগেই বললাম, এইগুলো যে রানিং ফিমেল দেখাইলাম সাইফুল ভাইয়ের, এগুলো হচ্ছে 1700। আর যদি এরকম বাচ্চার মধ্যে কেউ নিতে চায় তাহলে হচ্ছে 1500। তো এই ছিল মোটামুটি আজকে না? এখানে আরো আছে লুটিনো। লুটিনো, আচ্ছা এখানে আছে লুটিনো।
কিন্তু সার্ভার পাই নাই ভাই, এই যে ও আরো অনেক আছে, এই তো এখানে বের করছে সাইফুল ভাই আজকে বাজেকে পাখি নিয়ে আসছে অনেক। এখানে এলবিনো দেখতে পাচ্ছি, অ্যালবিনো আছে, লুটিনো আছে, ক্লাসিকও আছে। এলবিনো কত পড়বে? অ্যালবিনো আপনার 650 টাকা জোড়া। 650 জি। আর ক্লাসিক গুলো আপনার 350 টাকা জোড়া, এটা বাচ্চা আর কি, বাচ্চা 350 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে কি রানিং এটা? না, এগুলো আপনার 4 মাস হচ্ছে বয়স। 4 মাস বয়স। জি। কত পড়বে? ওগুলো যেতেছে আপনার 650 করে। 650? জি। 650 না তো 600 করে আর কি, জান 600। 600। ঠিক আছে, এই ছিল হচ্ছে সাইফুল ভাই সেটআপের পাখি। সাইফুল ভাই আপনার নাম্বারটা বলে দেন। 017 017 00 00 913 913 555। 555। লোকেশন গাজীপুর বাইপাস। লোকেশন গাজীপুর বাইপাস। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রোহন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? হ্যাঁ, আপনি আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছেন, এই যে পাখির খেলনা এবং অন্যান্য অ্যাকসেসরি, যে হার্নেস সহ এবং অন্যান্য যা আছে, এই আইটেম গুলোর আমরা হচ্ছে একটু দাম বলে দেই দর্শকদেরকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে অনেকগুলো আছে, আপনি নিয়ে আসেন। তো আমরা এই পাশ থেকে শুরু করি। এটা কি এবং দাম কি একটু বলে দেন আমাদের, কি কি আছে? এটা হচ্ছে পাখির বাথটব। পাখির বাথটব? হ্যাঁ, বাথটব মানে গোসলের জন্য এটা ইউজ করবে। এটা কোন পাখির জন্য মূলত? এটা আপনি যে কোনো পাখির জন্য ইউজ করতে পারেন। এখানে পানি দিলে এখানে ব্যাটারি সিস্টেম, রিসাইকেলিং, অটো পানি পড়বে। ফাইন ফাইন, দারুণ সিস্টেম, এটা টেকনোলজিটা অনেক। জি ভাই। পানি আসবে, এখানে গোসল করবে। জি। এই তো, এর সাথে আলাদা কোনো বিদ্যুৎ সংযোগ নাই, শুধুমাত্র আপনার ব্যাটারি দুটো দিলেই হবে। ব্যাটারি দিলেই হয়ে যাবে। জি। মাশাআল্লাহ। আর এখানে নিচে অনেকগুলো আছে, এই যে স্কেটিং করার জন্য, এটা স্কেটিং করে। এটা স্কেট। এটা কোন পাখির জন্য এগুলো? এটা মূলত আপনার টিয়া, কোকাটেল এবং কোকাটেল, এরা হচ্ছে এটা দিয়ে স্কেটিং করতে পারে। জি। আর এছাড়া আরো অনেক আইটেম আছে এখানে। এটা কি ট্রলি? এটা ট্রলি। ট্রলি এটা কোন পাখির জন্য? এটা আপনার টিয়া, কোকাটেল, লাভবার্ড। লাভবার্ড, এগুলো কিন্তু মানে প্যারট টাইপের যেগুলো আছে, parrot এই type পাখিগুলো। যেগুলো আছে। এই বলগুলো কি তাই না? এই বলগুলো হচ্ছে আপনার ন্যাচারাল বল। এটা natural কিন্তু ball। কোনো প্লাস্টিক জাতীয় না। আচ্ছা, এটা জাস্ট আপনার হচ্ছে ইয়ে দিয়ে তৈরি, বাঁশের চেচি বলে। বাসে বাসে, হ্যাঁ, বাঁশের। এটা কোনো ক্ষতি হবে না পাখির? না না। আচ্ছা, এই বলগুলো কত? এই বলগুলো মাত্র 20 টাকা পিস। 20 টাকা পিস। জি। আর ওই যে স্কেটিং, এটা কত? স্কেটিং এটা 150 টাকা পিস। 150 টাকা পিস। হ্যাঁ। আর এই বাথটাবের সেটআপটা কত? বাচ্চাদের সেটআপটা নিলে আপনার 1500 টাকা পর্যন্ত রাখা যাবে। 1500। তারপরে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে হয়তো কিছু কমে নিয়ে যাবে। হ্যাঁ। আর একটা ব্যাংক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কয়েন ব্যাংক। কয়েন ব্যাংক। লাভবার্ড ইউজ করে? লাভবার্ড ইউজ করে, অনেক সময় মঙ্ক আছে, এগুলো ইউজ করে। যারা টেম করায় পাখি, তারা নিয়ে এটা দিলে এখানে কয়েন ফেলবে। হ্যাঁ, এটা কয়েন। কয়েন ব্যাংক। এছাড়া আরো আইটেম নিয়ে আসছেন আপনি। আর এখানে পাখির সবচেয়ে সুবিধাজনক জিনিস ডাইপার। ডাইপার? হ্যাঁ। কোন পাখি ডাইপার এটা? এটা হচ্ছে কোকাটেল আর টিয়ার জন্য। কোকাটেল আর টিয়ার জন্য। এটা কত? লাভবার্ডেরও আছে আমার কাছে। এটা কত? এটা মাত্র 200 টাকা। 200 টাকা। মাশাআল্লাহ, অনেক নাইস জিনিস নিয়ে আসছেন আর আজকে। চায়না কিছু বল আছে। চায়না বল, এগুলো কত? এগুলো 20 টাকা পিস। 20 টাকা পিস। জি। মাশাআল্লাহ। এই যে মই, এটা হচ্ছে আর কি মই, এটা দিয়ে আর কি পাখি ওঠানামা করবে। ওঠানামা করে। এই মইটা কত পড়বে? এটা মাত্র 50 টাকা। 50 টাকা। হ্যাঁ। মাশাআল্লাহ। আর এইটা স্ট্যান্ড না? হ্যাঁ, এগুলো হচ্ছে ঝোলানো। দোলনা বলা হয়। দোলনা? হ্যাঁ, হ্যাঁ, এটা ঝোলানো। আপনি ঝুলাই রাখতে পারবেন, এই যে সিস্টেম। ঝোলানো। মাশাআল্লাহ। এটা কত পড়বে রমন ভাই? এটা 100 টাকা ভাই। 100 টাকা। এটাও সেম না? এটাও সেম, কিন্তু এটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটা 4টা। 4টা। হ্যাঁ, ওটা হচ্ছে 3টা। ওটা 3টা। এটাও কি একই দাম? এটাও একই দাম। মাশাআল্লাহ। আর এখানে এগুলো এটা আছে রাউন্ড দোলনা। রাউন্ড ডাবল পার্টেটা সচরাচর পাওয়া যায় না। ডাবল পার্ট হ্যাঁ, একসাথে। বড় পাখি বসতে পারবে আর কি, লাভবার্ড লাভবার্ড, কোকাটেল এগুলো অনেক বসতে পারবে। এটা কত পড়বে? এটা মাত্র 60 টাকা। 60 টাকা। জি। মাশাআল্লাহ। এছাড়া অনেক হার্নেস আইটেম নিয়ে এসেছেন আজকে। এখানে আছে আমার কাছে চায়না হার্নেস। জি। এটা আপনার অনেক ফ্লেক্সিবল, ভিতরে আপনার হচ্ছে গোনা তার সিস্টেম আর কি। জি। এটা আপনার টিয়া পর্যন্ত পরানো যাবে। টিয়া পর্যন্ত। হ্যাঁ, কত পড়বে? রিং সহ 250 টাকা। 250 টাকা। আর অন্যগুলো দেখি। এটা আছে বডি হার্নেস, এটা সচরাচর পাওয়া যায় না। জি। আমি একমাত্র তৈরি করে থাকি আর কি। আচ্ছা আচ্ছা, বডি হার্নেস। হ্যাঁ। পাখির গায়ে পরানো যাবে। জি জি, এটা পাখি। এটা কত পড়বে? এটা 100 টাকা। 100 টাকা। এছাড়া পাখি? এছাড়া আছে আপনার রাবার হার্নেস। রাবার হার্নেস। কোকাটেল কিংবা লাভবার্ড বাজিগরের জন্য। জি। এগুলো আপনার মাত্র 150 টাকা করে। 150 টাকা পড়বে। আরো অনেক আইটেম আছে তো। আরো আছে। কল আছে দেখা যাচ্ছে। এটা 4 ফিটের চেন, এটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালার। গোল্ডেন কালার। এটা কত পড়বে? এটা ভাই 250 টাকা। 250 টাকা। হ্যাঁ। আর ওই যে এগুলো এই সাথে আছে 3 ফিটের আছে। এগুলো খুব সুন্দর। এগুলো কত পড়বে? এটা আপনার হচ্ছে মাত্র 220 টাকা। 220। কম করা যাবে না কিছু? হ্যাঁ, অবশ্যই কম করা যাবে। যারা পাইকারি নেবে তাদের জন্য আরো কম। ঠিক আছে, যারা খুচরা নেবে তাদের জন্য অবশ্যই আপনার চ্যানেল থেকে আসতে হবে, তাহলে পেজ থেকে আসলে আরো কিছু কম করা যাবে।
এই একটা সুন্দর কালার আছে গোল্ডেন, এবং আমার প্রতিটা হার্নেসের 3টা করে কালার, গোল্ডেন, সিলভার আর ব্ল্যাক। মাশাআল্লাহ অনেকগুলো হার্নেস আইটেম নিয়ে আসছেন, দিয়ে দিলাম। আপনার নাম্বারটা বলে দেন যাতে দর্শকরা যোগাযোগ করে আপনার কাছে নিতে পারে। আমার নাম্বার হচ্ছে 01643 22 61 67। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল আছে, জি, রামিম বার্ড হাউস নামে। রামিম বার্ড হাউস, ও রামিম বার্ড হাউস, হ্যাঁ রামিম বার্ড হাউস নামে ইউটিউব চ্যানেল আছে। এখানে আপনি সমস্ত ভিডিও পাবেন, জি। আর আমার পেজ আছে রামিম বার্ড এন্ড হার্নেস হাউস। এখানে আপনার প্রতিনিয়ত যেগুলো আমরা আপডেট নিয়ে আসতেছি, জি, এগুলো প্রতিদিন আপডেটে থাকে, ওইখানে আপডেট থাকে। হ্যাঁ, তো ধন্যবাদ। আপনার লোকেশনটা? আমার লোকেশন উত্তরা দক্ষিণ খান। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। মাশাআল্লাহ, যেখান থেকে নিতে চাই, এবং ইন্ডিয়াতেও দেওয়া হয়। মাশাআল্লাহ। ইন্ডিয়ার মধ্যে যদি কোনো ভাই থাকেন কিংবা দাদা থাকেন, যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ রমন ভাই, দেখা হবে পরের হাটে। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কামাল ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? জি, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আপনি আজকে আমাদের জন্য কি কি নিয়ে আসছেন কামাল ভাই? আজকে কিছু আপনার পকাটিয়ালের বেবি আনছি, হ্যান্ড ফিডিং বেবি। আর এটা নিউ অ্যাডাল আছে, মানে 6 মান্থ প্লাস আর কি, 6 মাস বয়সের। হ্যাঁ। আচ্ছা, আর আমরা কোকাটেলের বেবিগুলোর দামগুলো একটু জেনে নেই। এগুলো গ্রের বাচ্চা পড়বে আপনার 1000 টাকা পিস। 1000 কমে দিচ্ছেন একদম। হ্যাঁ, আর চিনামনের বাচ্চাগুলো পড়বে আপনার 1500 টাকা পিস। চিনামন 1500। চিনামন আছে হচ্ছে 3টা, আর গ্রে হচ্ছে একটা। হ্যাঁ, লুটিনো ছিল, ওগুলো সব সেল হয়ে গেছে, আরো 4 পিস বাচ্চা সেল হয়ে গেছে। কামাল ভাই কিন্তু কমেই দিচ্ছেন। হ্যাঁ, আমি আমার এই যে নিজের খামারের তো, এই কারণে কমে দিচ্ছি। এছাড়া আরো গোল্ডিয়ান নিয়ে আসেন না? হ্যাঁ, গোল্ডিয়ান দেখতে পাচ্ছি এখানে 2 জোড়া। এগুলো 2 জোড়া। আপনার কোনটা জোড়া? এইটার সাথে এইটা জোড়া, গ্রিনের সাথে গ্রিন জোড়া। গ্রিনটা কত পড়বে? 3000 টাকা করে পেয়ার, যে পেয়ারই নেই। 3000 করে পেয়ার। রেজাল্ট করা পাখি, আমার খামারের পাখি। আর এখানে এক জোড়া বাজিকে দেখতে পাচ্ছি, এটা হলো আপনার ইংলিশ, বড় সাইজের। হ্যাঁ, বড় সাইজের ইংলিশটা কত পড়বে কামাল ভাই? এটা 6000 টাকা রাখা যাবে। 6000 না? রেজাল্ট করা 100% রেজাল্ট করা। আর এটা কত পড়বে? এইটা ভাই 6 মাস প্লাস বয়স, জি, মেল ফিমেল কনফার্ম আছে। এটা মেল, এটা ফিমেল। আচ্ছা, এটা মেল। হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। এটা বড় ফিমেল। হ্যাঁ, এটা কত পড়বে কামাল ভাই? 5000 টাকা রাখা যাবে। 5000 রাখা যাবে। এই নিয়ে আসছিলেন আজকে কামাল ভাই? এই নিয়ে আসছিলাম, জি। আর মূলত আমার যে সেটআপ মিরপুর 12 তে, জি, আমি ফুল সেটআপ ছেড়ে দিব। আর ফুল সেটআপ ছেড়ে দিব। আচ্ছা, আমার প্রায় 25 পেয়ার আপনার রানিং পেয়ার আছে। 25 পেয়ার রানিং আছে। এগুলো সব ডিমই আছে? সবগুলো ডিম বাচ্চার সাথে। মাশাআল্লাহ, রেজাল্ট করা পাখি। আপনি কেন ছেড়ে দিচ্ছেন এটা বলে দেন। এখানে মিরপুর থেকে আমার পোস্টিং হয়ে যাচ্ছে অনেক দূরে পোস্টিং হয়ে যাচ্ছে, এই কারণে আমার এই সেটআপটা ছেড়ে দিতে হবে। মানে বাসায় চাইলে আপনার ইচ্ছা আছে, কিন্তু আসলে রাখতে পারছি না। হ্যাঁ, তাহলে তো হয়তো যারা ফান করতে চায় বা বেশি পরিমাণে রানিং রেজাল্ট পাখি নিতে চায়, তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ। তো যেহেতু আপনার সব বাসায় এক নিয়ম না, আপনি এখানে পালতে পারছেন, হয়তো নতুন যে জায়গায় যাবেন এখানে হয়তো পালা যাবে না। আমি যেহেতু ছেড়েই দিব, আমি একটা রিজনেবল প্রাইসে আমি সব অনেক কমে ছেড়ে দিব। হ্যাঁ, কমে, এবং রেজাল্ট করা পাখি আপনার কাছ থেকে পাবে। তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন, দর্শকরা ফোন করবে। জি, 01916 94 73 66। হ্যাঁ, লোকেশন মিরপুর 12। ধন্যবাদ কামাল ভাই। আশা করি দর্শকরা যারা নিতে চায় রানিং রেজাল্ট করা পাখি, তারা আপনার কাছ থেকে নিতে পারবে। জি, আসসালামু আলাইকুম।